আমার চিপস আছে প্লিজ। আমি যে কোনটা খাই এখন আমি কোনটা খাবো আমি তো বুঝতে পারছি না। ইয়া তুমি লাইসা কোন কালারটা খাবা? মন থেকে সবুজ কালারটা রাখি। আচ্ছা ভাইয়া ঠিক আছে। আমাদের একটু শেষ হয়ে যেতে আছে চিপস। আমি কি করি? কিন্তু আমাদের চিপস এমন কম হয় ওটা আমার বেশি। আচ্ছা ভাইয়া দেখবে চিপস। চিপসটা সিরিয়াস। স্টাপলারটা কই? খাই দিয়াছস মোরটা কখন আই এই যে তোমার মা। না দেখি আই কি ভাইয়া? স্টাপলার মারছে কেডা মোর এর মধ্যে ছোট মাথার মধ্যে এত বুদ্ধি নিয়ে তুই ঘুরোস কেন নিজে যত খাইছস সেটা স্টাপলার মারছস মোর থেকে আমার যেতে দিছিস